নমস্কার বন্ধুরা, কম্পিটিটিভের দুনিয়ায় আপনার প্রত্যেকে স্বাগত এবং আপনার সাথে আছি আমি পর্ণদীপ। আর এই ভিডিওর মাধ্যমে আজ আমরা সাউন্ডের বাকি যে ম্যাটারগুলো, বাকি যে টপিকগুলো বাকি ছিল সেগুলো আমরা দেখে নেব। এবং এখানে ইকো, পিচ, সোনার, অ্যাম্প্লিটিউড, টাইম পিরিয়ড, ফ্রিকোয়েন্সি, সাউন্ড ওয়েভ প্রত্যেকটা এক এক করে আমরা দেখব। তার সাথে রেজোন্যান্সও রয়েছে, ডপলার এফেক্ট রয়েছে। এগুলো পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্ট্যান্ট, পরীক্ষা থেকে কোশ্চেন আসে। প্রথমে আসি আমাদের প্রথম কনসেপ্ট ইকো। হোয়াট ইজ ইকো? তো এখানে ডেফিনেশনে বলছে দ্য রিপিটেশন অফ সাউন্ড ডিউ টু রিফ্লেকশন অফ সাউন্ড ওয়েভস ইজ কল্ড ইকো। ইকো হচ্ছে সাউন্ডের যে রিপিটেশন হচ্ছে, একটা ধরুন বড় হলঘরে আপনি রয়েছেন, বড় হলঘরে রয়েছেন, কিন্তু হলঘরটা লেন্থ এতটাও বড় নয় যে আপনার যে সাউন্ডের রিফ্লেকশন সেটা পসিবল নয়। তো এমন একটা হলঘরে রয়েছেন যেখানে সাউন্ডের রিফ্লেকশন হচ্ছে, অর্থাৎ 1/10 সেকেন্ড সময়ের মধ্যে সেই সাউন্ডটা আবার আপনার কানে এসে ফিরে আসছে। তো এইরকম যে সাউন্ডের রিপিটেশন হচ্ছে, এটাকেই কিন্তু আমরা বলবো কি ইকো। ইকো হচ্ছে সাউন্ডের রিপিটেশান, সাউন্ডের রিফ্লেকশনের ফলে। আশা করি ক্লিয়ার। নেক্সট ইন্টেন্সিটি। ইন্টেন্সিটি বলছে কি, ইট ইজ ডিফাইন্ড অ্যাজ অ্যামাউন্ট অফ এনার্জি পাসিং নর্মালি পার ইউনিট এরিয়া হেল্ড অ্যারাউন্ড দ্যাট পয়েন্ট পার সোর্স ইউনিট টাইম। এর অর্থ হচ্ছে ইন্টেন্সিটি হচ্ছে, অ্যাকচুয়ালি ইন্টেন্সিটির বাংলা ভাষায় অর্থ হচ্ছে ঘনত্ব বা গাঢ়ত্ব। তো ইন্টেন্সিটি এখানে কীভাবে হবে? ইন্টেন্সিটি এখানে সাউন্ডের ইন্টেন্সিটি বলতে একটা নির্দিষ্ট সময়ে, একটা নির্দিষ্ট পিরিয়ড অফ টাইমে, একটা নির্দিষ্ট সোর্স ইউনিট টাইমে একটা সাউন্ডের কতটা শক্তি একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, সেটাই হচ্ছে ইন্টেন্সিটি। অর্থাৎ কতটা এনার্জি পাস হচ্ছে সেটাই কিন্তু ইন্টেন্সিটি। নেক্সট পিচ। পিচ, দ্য সেন্সেশন অফ এ ফ্রিকোয়েন্সি ইজ কমন রেফার টু অ্যাজ দ্য পিচ অফ সাউন্ড। অর্থাৎ আপনি অনেক সময় গান শোনার ক্ষেত্রে শুনে থাকবেন এর গানের গলাটা বা এর গানের পিচ খুবই ভালো। কেন? কারণ ফ্রিকোয়েন্সির যে আলাদা আলাদা ভাগ রয়েছে, ফ্রিকোয়েন্সির যে আলাদা আলাদা মাপ রয়েছে, সেই আলাদা আলাদা ফ্রিকোয়েন্সির জন্যই কিন্তু এই পিচটা তৈরি হয়। পিচটা হচ্ছে সাউন্ডের ফ্রিকোয়েন্সির তারতম্যের কারণে এটা সৃষ্টি হচ্ছে। সোনার। হোয়াট ইজ সোনার? সোনারের প্রবলেম হচ্ছে সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং। সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং। তো এই সোনার কিন্তু সাধারণত সমুদ্রের গভীরতা মাপতে ইউজ করা হয়। তারপর সাবমেরিন কতটা দূরে রয়েছে, শত্রু সাবমেরিন কতটা দূরে রয়েছে সেটা মাপতেও ইউজ করা হয়। তো এগুলো কিন্তু সোনারের বেসিক কাজ। সোনার খুবই ইম্পর্ট্যান্ট ভূমিকা পালন করে ইন্ডিয়ান নেভির পার্সপেক্টিভ থেকে। সমুদ্রের গভীরতা এবং বিভিন্ন ক্ষেত্রে শত্রুরা কতটা দূরে রয়েছে সেগুলো কিন্তু মাপতে সাহায্য করে। এবার ছবির মাধ্যমে আমরা একবার অ্যাম্প্লিটিউড, টাইম পিরিয়ড, ফ্রিকোয়েন্সি, সাউন্ড ওয়েভ দেখে নেব। তো অ্যাম্প্লিটিউড প্রথমে আমরা দেখব অ্যাম্প্লিটিউডটা কী। তো দেখুন, অ্যাম্প্লিটিউড হচ্ছে ধরুন একটা সাউন্ড ওয়েভ এরকমভাবে গিয়েছে, এরকম একটা সাউন্ড ওয়েভ। তো এই সাউন্ড ওয়েভে এই টপ মোস্ট পজিশন থেকে বটম মোস্ট পজিশনের মধ্যে যে দূরত্ব, রেস্টাস, এটা হচ্ছে অ্যাম্প্লিটিউড। বলছে দ্য অ্যাম্প্লিটিউড অফ এ ওয়েভ ইজ দ্য হাইট অফ এ ওয়েভ অ্যাজ মেজার্ড ফ্রম দ্য হাইয়েস্ট পয়েন্ট অন দ্য ওয়েভ টু দ্য লোয়েস্ট পয়েন্ট অফ দ্য ওয়েভ। হায়েস্ট থেকে লোয়েস্ট পয়েন্ট, যে কোনো ওয়েভের হায়েস্ট এবং লোয়েস্ট পয়েন্টের যে ডিস্ট্যান্স, সেটাই হচ্ছে কিন্তু অ্যাম্প্লিটিউড। অর্থাৎ পিক আর বটমের যে ডিস্ট্যান্সটা, অর্থাৎ এইটা হাইয়েস্ট পয়েন্ট আর এটা লোয়েস্ট পয়েন্ট, এই লোয়েস্ট পয়েন্ট, এদের মধ্যে যে ডিস্ট্যান্সটা, এদের মধ্যে যে লম্ব ডিস্ট্যান্সটা, সেটাই কিন্তু হচ্ছে অ্যাম্প্লিটিউড। নেক্সট, ওয়েভলেন্থ। ওয়েভলেন্থ রেফার্স টু দ্য লেন্থ অফ এ ওয়েভ ফ্রম ওয়ান পিক টু আনাদার পিক। তো ওয়েভলেন্থ মানে কি, এটা একটা পিক সাউন্ডের, এখান থেকে নেক্সট পিক পর্যন্ত যে ডিস্ট্যান্সটা, সেটা হচ্ছে কিন্তু ওয়েভলেন্থ। আবার যদি এরকম সাউন্ড ওয়েভটা এগোতো, তাহলে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত ওয়েভলেন্থ হতো, এখান থেকে এই পর্যন্ত ওয়েভলেন্থ, তো নিচের দিক থেকে ক্যালকুলেট করলে এখান থেকে এই পর্যন্ত ওয়েভলেন্থ। তো ওয়েভলেন্থ রেফার করে কি, টু দ্য লেন্থ অফ এ ওয়েভ, একটা ওয়েভের লেন্থ একটা পিক থেকে আরেকটা পিক পর্যন্ত। এখানে বলছে দ্য অ্যাম্প্লিটিউড অর হাইট অফ এ ওয়েভ ইজ মেজার্ড ফ্রম দ্য পিক টু দ্য থ্রো। তো এই হচ্ছে অ্যাম্প্লিটিউড, ওয়েভলেন্থ। এবার আমরা চলে আসবো ফ্রিকোয়েন্সি এবং টাইম পিরিয়ড। দেখুন, টাইম পিরিয়ড বলতে একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টের মধ্যে, সেম পয়েন্টের মধ্যে যেতে যতটা সময় লাগছে, সেটাকেই বলা হচ্ছে টাইম পিরিয়ড। আর এই টাইম পিরিয়ড যদি আমরা উল্টে দিই, 1/টাইম পিরিয়ড করে নিই, সেখান থেকে আমরা ফ্রিকোয়েন্সি পেয়ে যাব। অর্থাৎ একক সময়ের মধ্যে কতবার এটা ওঠানামা করছে, বা এই ওয়েভটা এক জায়গা থেকে আরেক জায়গা পর্যন্ত বিভিন্ন অ্যাম্প্লিটিউড এবং বিভিন্নভাবে ওয়েভলেন্থের মাধ্যমে এগোচ্ছে, তো সেটাই কিন্তু হবে ফ্রিকোয়েন্সি।
একক সময় যতটা এগোচ্ছে সাউন্ড ওয়েভটা তত সেটাকেই আমরা কিন্তু বলবো ফ্রিকোয়েন্সি। আর 1/, টাইম পিরিয়ড সমান ফ্রিকোয়েন্সি, আর টাইম পিরিয়ড সমান 1/, ফ্রিকোয়েন্সি। তাহলে টাইম পিরিয়ড কি দেখলাম? টাইম পিরিয়ড দেখলাম আমি কি একক সময়ের মধ্যে, টাইম পিরিয়ড হচ্ছে একটা যে নির্দিষ্ট সময়ে একটা জায়গা থেকে, একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টে একটা ওয়েভলেন্থ কমপ্লিট করছে বলতে পারেন, বা এখান থেকে এই শুরু থেকে এই পর্যন্ত শেষ হচ্ছে একটা ওয়েভলেন্থ এখান থেকে এসে এই একটা তরঙ্গ শেষ হচ্ছে। তো এই যে গ্যাপটা, এই যে টাইম পিরিয়ডটা, এটাকেই হচ্ছে বলবো আমরা টাইম পিরিয়ড। আর 1/, টাইম পিরিয়ড এটাই কিন্তু অ্যাকচুয়ালি ফ্রিকোয়েন্সি। নেক্সট, হোয়াট ইজ রেজোন্যান্স? দেখুন, সাধারণত কোনো বস্তু যখন কম্পন সৃষ্টি করে বা কোনো বস্তুর যখন কম্পন দেখা দেয় তখনই কিন্তু সেই বস্তু থেকে সাউন্ড নির্গত হয় বা শব্দ নির্গত হয়। তো একটা বস্তু একটা নির্দিষ্ট কম্পনে বা একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কম্পিত হতে পারে, কিন্তু ধরুন আরেকটা বস্তু সেই সেম ফ্রিকোয়েন্সিতে যদি কম্পিত হতে থাকে, তাহলে সেই দুটো কম্পন মিলে একটা খুব জোরে শব্দ সৃষ্টি করবে। তো এটাকে কিন্তু বলা হয় রেজোন্যান্স। বলছে বিকজ দ্য ওয়েভ ফ্রিকোয়েন্সি অফ দ্য ওয়েভ সোর্স ম্যাচেস দ্য ন্যাচারাল ফ্রিকোয়েন্সি অফ দ্য অবজেক্ট, ইট উইল ভাইব্রেট অ্যাট দ্য ম্যাক্সিমাম অ্যাম্প্লিটিউড। আবার রিপিট করছি, ধরুন কোনো একটা আপনি শব্দ শুনতে পাচ্ছেন, সেই শব্দটা শুনতে পাওয়ার অর্থ হচ্ছে সেই বস্তুটায় কোনো একটা কম্পন দেখা দিয়েছে। কম্পন না হলে শব্দ হয় না, শব্দ সৃষ্টি হয় না। তো সেই বস্তুটাতে কম্পন সৃষ্টি হয়েছে বলে সেই বস্তুটা থেকে শব্দ নির্গত হচ্ছে। আর ওই বস্তুটার ন্যাচারাল ফ্রিকোয়েন্সি যতটা, বা ওই বস্তুটা যতটা কম্পনে কম্পিত হতে পারে ন্যাচারালি, সেই কম্পন দুটো যদি সমান হয়ে যায় বা সেই দুটো যদি একত্রিত করা যায়, তাহলে সেই যে শব্দটা শোনা যাবে সেটা খুবই মারাত্মক শোনা যাবে এবং তার যে অ্যাম্প্লিটিউডটা ম্যাক্সিমাম হবে। তো এটাকেই বলা হয় কিন্তু রেজোন্যান্স। বলছে ইফ দ্য অ্যাম্প্লিটিউড অফ দ্য ইনকামিং সাউন্ড ওয়েভ ইজ ইনক্রিজড দেন দ্য অ্যাম্প্লিটিউড অফ দ্য স্ট্যান্ডিং ওয়েভ ইন অবজেক্ট উইল অলসো ইনক্রিজ। তো রেজোন্যান্স তাহলে কি বুঝতে পারলেন? দুটো ফ্রিকোয়েন্সি যখন সেম হবে বা দুটো আলাদা আলাদা ফ্রিকোয়েন্সির ক্ষেত্রে যখন সেম লেভেলের ফ্রিকোয়েন্সিকে এক জায়গায় করা হবে, তখন কিন্তু সাউন্ডটা অনেকটা বেড়ে যাবে এবং তার ম্যাক্সিমাম অ্যাম্প্লিটিউড পর্যন্ত যেতে পারবে। নেক্সট, ডপলার এফেক্ট। ডপলার এফেক্ট কি? ডপলার এফেক্ট হচ্ছে, দেখুন, সাউন্ড শোনার ক্ষেত্রে দুটো জিনিসের প্রয়োজন হয়। এক, সাউন্ডের উৎস, আর একটা হচ্ছে সাউন্ডের শ্রোতা। সাউন্ডের উৎস ধরুন একটা রেডিও, বা ধরুন একটা সিম্পল এক্সাম্পল দিই, আপনি ট্রেনের মধ্যে রয়েছেন, আপনি কোনো একটা ট্রেনের সাউন্ড শুনতে পাচ্ছেন, কিন্তু এখানে দেখুন ট্রেনও চলছে, আপনিও চলছেন, আপনারা দুজনেই চলমান। কিন্তু ধরুন আপনি ট্রেনের বাইরে দাঁড়িয়ে রয়েছেন, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছেন, আর একটা ট্রেন সাউন্ড করতে করতে চলে গেল আর আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন। তো ট্রেনের যে সাউন্ড সেটা মুভ করছে, শ্রোতাও এখানে দাঁড়িয়ে রয়েছে। তো যখন এরকমভাবে রিলেটিভ মোশন তৈরি হবে, রিলেটিভ মোশন মানে কি, উৎস এবং শ্রোতা দুটো স্থির থাকবে না, দুটো কনস্ট্যান্ট থাকবে না। ট্রেনটা চলে যাচ্ছে, আপনি এখানে নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, বা আপনি এইদিকে যাচ্ছেন, ট্রেনটা এদিকে যাচ্ছে, বা এইদিকে ট্রেনটা যাচ্ছে, আপনি এইদিকে যাচ্ছেন, কিন্তু রিলেটিভ মোশন ক্রিয়েট হতে হবে। তো যদি কোনো একটা রিলেটিভ মোশন তৈরি হয় সাউন্ডের সোর্স এবং অবজারভারের মধ্যে, অর্থাৎ সাউন্ডের শ্রোতা এবং সাউন্ডের উৎসের মধ্যে, তখন অবজারভার সাউন্ডের ফ্রিকোয়েন্সি কিন্তু যে নির্দিষ্ট বা একটা যে ন্যাচারাল ফ্রিকোয়েন্সি যেমনটা শোনা যেত তার থেকে কিন্তু ভিন্ন রকম শুনবে। সেটা জোরেও শুনতে পারে, সেটা আস্তেও শুনতে পারে। তো এই রকম একটা আলাদা রকম শুনবে। সেক্ষেত্রে ডিস্টেন্স নির্ধারণ করাটা কিন্তু পসিবল নয়। তো এক্ষেত্রে ডিস্টেন্স আপনি ন্যাচারালি নির্ধারণ করতে পারবেন না। সেই জন্য ডিস্টেন্স নির্ধারণের জন্য আমরা এখানে বিভিন্ন রকমের ম্যাথমেটিক্যাল ফর্মুলা ইউজ করে থাকি। তাহলে আবার রিপিট করছি, যদি সাউন্ডের উৎস এবং শ্রোতার মধ্যে একটা রিলেটিভ আপেক্ষিক মোশন বা আপেক্ষিক গতি থাকে, ধরুন ট্রেন এই দিকে যাচ্ছে আর আপনি এই দিকে যাচ্ছেন, আপনি ট্রেনের সাউন্ড শুনতে পাচ্ছেন, এবার এখান থেকে আপনাকে ট্রেনের গতি নির্ধারণ করতে হতে পারে, সাউন্ডের গতি নির্ধারণ করতে হতে পারে। তো এই টাইপের ক্ষেত্রে আপনি তো ন্যাচারালি করতে পারবেন না। এক্ষেত্রে আপনি ন্যাচারালি উৎস থেকে শ্রোতার দূরত্ব বার করলেই হবে না। এখানে আপনাকে যেহেতু রিলেটিভ মোশন রয়েছে, আপেক্ষিক গতি রয়েছে এখানে, সেহেতু আপনাকে কিন্তু বিভিন্ন ডপলার এফেক্টের ফর্মুলা ইউজ করতে হবে। তো আমরা এখানে ডপলার এফেক্টের ফর্মুলা শেখাবো না, কারণ পরীক্ষার জন্য ডপলার এফেক্টের ফর্মুলা ইম্পর্টেন্ট নয়। তো কনসেপ্টে জাস্ট বুঝে গেলেন। তো ডপলার এফেক্টের যে ইউজ রয়েছে সেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। পুলিশ কিন্তু ডপলার এফেক্টে ইউজ করে যখন
কোনো গাড়ি খুব দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তাদেরকে ধরার জন্য কিন্তু পুলিশ ডপলার এফেক্টকে ইউজ করে। তাছাড়া র্যাডার কোনো কিছুকে ডিটারমাইন করার ক্ষেত্রে, কোনো এয়ারক্রাফট তার নির্দিষ্ট এরিয়ার মধ্যে চলে আসলে এগুলোকে কিন্তু ডিটারমাইন করার ক্ষেত্রেও ডপলার এফেক্টকে ইউজ করা হয়। অ্যাস্ট্রোনমার্সও কিন্তু গ্যালাক্সির ক্ষেত্রে ডপলার এফেক্ট ইউজ করে। যখন কোনো একটা বিস্ফোরণ ঘটে, কতটা দূরে হচ্ছে বিস্ফোরণটা, তারা কিন্তু ডপলার এফেক্টের মাধ্যমে এই বিস্ফোরণগুলোকে বুঝতে পারে। তাছাড়া বাদুড়রা কিন্তু ডপলার এফেক্টের মাধ্যমে তার শিকারের সন্ধান পায়। এখানে দেখতে পাচ্ছেন পুলিশ এখানে এভাবে গাড়ির গতি মাপছে, কত স্পিডে যাচ্ছে গাড়িটা, বা কোনো একটা বল, ক্রিকেট খেলার সময় বলের স্পিড আপনারা দেখতে পান যে 149 কিমি স্পিডে বল করা হচ্ছে, উমরান মালিক 153 কিমি স্পিডে বল করছে, লকি ফার্গুসন 154 কিমি স্পিডে বল করছে। তো এই যে স্পিডগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাথায় রাখবেন ডপলার এফেক্টের মাধ্যমেই এগুলোকে মাপা হয়। এগুলো কম্পিউটারের মাধ্যমে মাপা হয় কিন্তু ডপলার এফেক্টকে ইউজ করে। তো এই ছিল আমাদের বেসিক, গত দিনে একটু বাকি থেকে গেছিলো। নেক্সট ডে আমরা নতুন অপটিক্স শুরু করব, তারপর আমরা ইলেকট্রোম্যাগনেটিক শুরু করব, আমাদের ফিজিক্স কিন্তু কমপ্লিট হয়ে যাবে।